আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? স্বাগতম আজকের একটি নতুন ভিডিওতে। হারিয়ে যাচ্ছে গ্রাম বাংলার মাছ ধরার উৎসব। এক সময় বর্ষায় গ্রাম বাংলার নিচু জমি, খাল বিলে পানি নেমে যেত, আর সেখানে গ্রামের মানুষ পানি সেচে মাছ ধরত। সেই সময়ের মাছ ধরার চিরায়ত দৃশ্য এখন আর সচরাচর চোখে পড়ে না। আজকে এই ভাইটি আমাদের মাঝে খালে জাল ফেললো, দেখা যাক তার জালে কতটুকু মাছ ধরে। সবাই একটি করে লাইক দিবেন, যতগুলো লাইক দিবেন ততগুলো মাছ ওর জালে ধরবে আশা করা যায়। সে আস্তে আস্তে জালটা টান দিচ্ছে। আপনারা কেউ কথা বললেন না, কথা বললে কিন্তু মাছ চলে যাইব। আর যারা যারা চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন আমাদের পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। তো সে কিন্তু জালটিকে আস্তে আস্তে টেনে তার নিজের কাছে নিয়ে আসতেছে। ভালো মাছ ধরবে তা আমরা আশা করতেছি। সবাই লাইক করে দিন ভিডিওতে, সবাই একটি লাইক করে দেন, আর অবশ্যই একটি করে কমেন্ট করে দিন, সুন্দর কমেন্ট করে দিন। তার জালে কি আদৌ মাছ আছে নাকি মাছের জায়গায় কাদাই বেশি? তার জালে তো কাদাই বেশি দেখা যাচ্ছে। আপনারা হয়তো কেউ লাইক করেননি, লাইক করলে অবশ্যই মাছ ধরা পড়তো জালে।